হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মেডিসিন সলিউশন। আমি আজকে মেট্রোনিডাজল মেডিসিন সম্বন্ধে আলোচনা করব। ওষুধটি কীভাবে কাজ করে, চিকিৎসা ক্ষেত্রে কী কী ব্যবহার আছে, ওষুধটি কী কী ফর্মুলেশনে বা কী কী ফর্মুলেশনে পাওয়া যায়, ওষুধটির ব্যবহারের মাত্রা এবং ওষুধটির কী কী পার্শ্ব প্রতিক্রিয়া হয়। এবং চলুন তার আলোচনায় আসি। মেট্রোনিডাজল ওষুধটি কিভাবে কাজ করে বা মেকানিজম অফ অ্যাকশন। এটি বিশেষ ধরনের প্রোটোজোয়া ও ব্যাকটেরিয়া বিরোধী ওষুধ। এটি নাইট্রো ইমিডাজল গোত্রের ওষুধ। চিকিৎসা ক্ষেত্রে কী কী ব্যবহার আছে, যেমন অ্যামিবা বা ট্রাইকোমোনা ও জিয়ার্ডিয়া সংক্রমণ এবং কয়েক ধরনের ব্যাকটেরিয়া যারা অক্সিজেনহীন পরিবেশে বেঁচে থাকে, যেমন অ্যানারোবিক ব্যাকটেরিয়া অ্যান্ড ফ্যাজিলিস অ্যান্ড ক্লোস্ট্রিডিয়াম পারফ্রিঞ্জেস এবং হেলিকোব্যাক্টেরিয়া পাইলোরি হচ্ছে আমাদের পাকস্থলীতে একটা ব্যাকটেরিয়া জমে। সেই ব্যাকটেরিয়াটাকে দূরীকরণ করতে বা মারতে অন্য ওষুধের সঙ্গে কিট হিসাবে মেট্রোনিডাজল ব্যবহার করা হয়। ওষুধটি কী কী ফর্মুলেশনে পাওয়া যায়? ওষুধটি ট্যাবলেট ফর্মুলেশনে পাওয়া যায়। 200 মিলিগ্রাম ট্যাবলেট, যেমন দেখুন এখানে মেট্রোজিল 200 মেট্রোনিডাজল। এটা জেবি কেমিক্যাল অ্যান্ড ফার্মাসিউটিক্যাল লিমিটেড ম্যানুফ্যাকচারিং করেছে। এটির দাম দেখুন 11 টাকা 63 পয়সা। এটি 15 টাকা করে থাকে এই ট্যাবলেটে। এটি 400 মিলিগ্রাম মেট্রোনিডাজল ট্যাবলেট। এটি জেবি কেমিক্যালস ম্যানুফ্যাকচারিং করেছে। এটি 15টা স্ট্রিপে পাতা থাকে একটা পাতায়। এটির দাম 21 টাকা 50 পয়সা। এবং এটি ফ্ল্যাজিল 400 ব্র্যান্ড নেমও আছে। মেট্রোনিডাজল 400 mg ট্যাবলেট, এটি অ্যাব্রোড কোম্পানি ম্যানুফ্যাকচারিং করেছে। এটির দাম 15টা দাম হচ্ছে 21 টাকা 44 পয়সা। স্ট্রিপ 15 টাকা করে থাকে। অ্যান্ড এটি কাঁচের শিশিতেও পাওয়া যায়। মেট্রোনিডাজল সাসপেনশন, এটি ম্যানুফ্যাকচারিং করেছে জেবি কেমিক্যাল অ্যান্ড ফার্মাসিউটিক্যাল। এটির দাম এমআরপি আছে ভারতীয় মুদ্রায় 30 টাকা 24 পয়সা। এটিতে 5 ml মানে 5 ml এর মধ্যে 200 মিলিগ্রাম মেট্রোনিডাজল থাকে। প্রত্যেক 5 ml এর মধ্যে 200 মিলিগ্রাম মেট্রোনিডাজল ওষুধ থাকে। আরেকটি কোম্পানি এটা ম্যানুফ্যাকচারিং করেছে অ্যাব্রোড। ফ্ল্যাজিল সাসপেনশন 200 mg পার 5 ml, এটা 60 ml এর কন্টেনার থাকে। এটিতে মেট্রোনিডাজল আছে 5 ml কন্টেন্টস। প্রত্যেক 5 ml এর মাত্রায় 200 মিলিগ্রাম মেট্রোনিডাজল থাকে। এটি শিডিউল এইচ প্রেসক্রিপশন ড্রাগ। এটি নট টু বি সোল্ড বাই রিটেল উইথাউট দ্য প্রেসক্রিপশন অফ রেজিস্টার্ড মেডিকেল প্র্যাকটিশনার। এই ওষুধটি রেজিস্টার্ড মেডিকেল প্র্যাকটিশনারের প্রেসক্রিপশন ছাড়া ডিসপেন্সিং করা যাবে না ওষুধ দোকান থেকে। এটি রেজিস্টার্ড মেডিকেল প্র্যাকটিশনারের পরামর্শ ছাড়া এই ওষুধটি বিক্রি করা যাবে না বা দেওয়া যাবে না। এটি আইভি ফর্মেশনে থাকে। ইঞ্জেকশান মেট্রোনিডাজল ইঞ্জেকশান, এটিতে মেট্রোনিডাজল 500 মিলিগ্রাম মেট্রোনিডাজল থাকে। 100 ml এর মধ্যে 500 মিলিগ্রাম মেট্রোনিডাজল থাকে। এটির দাম দেখুন, এটির দাম হচ্ছে 22 টাকা 44 পয়সা। এটির মধ্যে 100 ml মেট্রোনিডাজল আছে। নেক্সট, এটি মেট্রোনিডাজল ডিজিটাল ফুড ফর্মেশনে পাওয়া যায়। মেট্রোনিডাজল ডিএল 1.5% W/W 20 গ্রামের টিউব থাকে। এটি ম্যানুফ্যাকচারিং করেছে জেবি কেমিক্যাল অ্যান্ড ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটির দাম আছে ভারতীয় মুদ্রায় 56 টাকা 26 পয়সা। এটি মেট্রোনিডাজল বেনজোয়েট। মেট্রোনিডাজল আছে 1.5% W/W। এটি যাদের দাঁত ফুলে যায়, দাঁতের যন্ত্রণা হয়, তখন এটি দিনে 2 বার করে লাগালে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। এটি বেশি যারা ডেন্টিস্ট বা দাঁতের ডাক্তাররা বেশি এটা রেকমেন্ডেশন করেন। আরেকটি আছে মেট্রোনিডাজল P2% অয়েন্টমেন্ট। এটাও 20 গ্রামের টিউব থাকে। এটি মাইক্রোবিয়াল ওয়াটার সলিউবল অয়েন্টমেন্ট। মাইক্রোবিয়াল মানে যাদের কাটা ছিঁড়া ইনফেকশন হয়েছে সেই জায়গা থেকে দেওয়ার জন্য। মেট্রোনিডাজল অ্যান্ড পোভিডন আয়োডিন অয়েন্টমেন্ট, এটি কম্বিনেশন করা আছে। মেট্রোনিডাজল আইপি মানে হচ্ছে ইন্ডিয়ান ফার্মাকোপিয়া 2% W/W অ্যান্ড পোভিডন আয়োডিন আছে 10% W/W। এটি অয়েন্টমেন্ট বেস আছে। এবং এই ওষুধটি ব্যবহারের মাত্রা কী কী আছে? এই ওষুধটি ব্যবহারের মাত্রা
বয়স যদি এক বছর বয়স হয়, 4 কেজি যদি ওজন হয়, তখন 50 মিলিগ্রাম করে ট্যাবলেট 3 বার করে দিনে দিতে হবে। যদি অ্যামিবাজনিত পেটের অসুখে সমস্যা হয় এবং 20 এবং 5 বছর যদি বয়স হয়, তার 15 কেজি ওয়েট হয়, তখন 100 মিলিগ্রাম করে মেট্রোনিডাজল ট্যাবলেট 3 বার করে 7 দিন দিতে হবে। এবং যদি 15 বছর বয়স বা 35 কেজি যদি ওজন হয়, তখন 200 মিলিগ্রাম ট্যাবলেট দিনে 3 বার 7 দিন দিতে হয়। এবং পূর্ণবয়স্ক যারা অ্যাডাল্ট বা পূর্ণবয়স্ক, তাদের 400 মিলিগ্রাম করে দিনে 3 বার 7 দিন দিতে হবে। যদি একজন পূর্ণবয়স্ক মানুষের অ্যামিবাজনিত সমস্যা বা পায়খানার সমস্যা হচ্ছে, ব্যাকটেরিয়ার প্রবলেম, তখন এই মেট্রোনিডাজল 400 একটা করে দিনে 3 বার 7 দিন কন্টিনিউ খেলে ওইটা সমস্যাটা ক্লিয়ার হয়ে যায়। আমি এই যে ডোজটা বললাম, এটা হচ্ছে যারা কম্পিটেন্ট পারসন এবং এক্স মেডিকেল অফিসার দিয়ে রিকমেন্ডেশন এই ডোজ আছে। এটা থেকে আমি এই ডেটাটা নিয়ে বললাম। এবং যদি কারোর এরকম সমস্যা হয়, আপনারা পাশাপাশি যারা রেজিস্টার্ড মেডিকেল প্র্যাকটিশনার আছে তাদের পরামর্শ নিয়ে ওষুধটি ব্যবহার করবেন। এবং যদি অ্যামিবাজনিত সমস্যা পেটের অসুখে শিশুদের ক্ষেত্রে 30 থেকে 50 মিলিগ্রাম প্রতি কেজি ওজন হিসাবে যা হবে, সেটা সমান 3 ভাগে ভাগ করে সারাদিনে 3 বার খাওয়াতে হবে। মানে হচ্ছে 30 থেকে 50 মিলিগ্রাম প্রতি কেজি ওজন হিসাবে যেটা হবে, সেটা 3 ভাগে ভাগ করে সারাদিনে 3 বার খাওয়াতে হবে। এবং প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 400 মিলিগ্রাম দিনে 3 বার 7 দিন খাওয়াতে হবে যদি পেটের অ্যামিবাজনিত সমস্যা হয়। এবং জিয়ারডিয়াসিস যদি প্রবলেম হয়, একটা রোগ হয়, শিশুদের ক্ষেত্রে 15 মিলিগ্রাম প্রতি কেজি ওজন হিসাবে দিনে 3 বার খাওয়াতে হবে। এবং প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 400 মিলিগ্রাম দিনে 3 বার 7 দিন খাওয়াতে হবে। এবং এই মেট্রোনিডাজল যদি দাঁতের গোড়ার ব্যথা হয় বা জিনজিভাইটিস বলা হয় সেটাকে, দাঁতের গোড়ার সংক্রমণ হলে 5 থেকে 7 দিন ব্যবহার করতে হবে। বড়দের ক্ষেত্রে হচ্ছে 400 মিলিগ্রাম করে দিনে 3 বার। এবং কতদিন ব্যবহার করতে হবে? অ্যামিবাজনিত পেট খারাপের ক্ষেত্রে এটা 7 দিন ব্যবহার করতে হবে, বা জিআরডিআর ক্ষেত্রেও 7 দিন। এবং কী কী সতর্কতা অবলম্বন করা উচিত ওষুধটি ব্যবহারের সময়? মদ্যপান থেকে বিরত থাকতে হবে এবং যকৃতের অসুখ বা লিভারের সমস্যা যাদের আছে সেখান থেকে সাবধান থাকতে হবে, বা যকৃতের অসুখ থাকলে সেটা সাবধানে ব্যবহার করতে হবে। এবং গর্ভাবস্থায় বা প্রেগনেন্সি প্রথম 3 মাসে ব্যবহার না করাই ভালো। এবং কোনো গুরুতর বিষম প্রতিক্রিয়া দেখা যায়নি, তবুও যদি উপসর্গ নিশ্চিত করে ব্যবহার করা উচিত। ওষুধটি মাতৃদুগ্ধের মাধ্যমে প্রবাহিত হয় বলে স্তন্যদায়ী মাতাদের ব্যবহার করা উচিত নয়। এবং কী কী এর পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে ওষুধটির? পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট, যেমন পাতলা পায়খানা বৃদ্ধি হয়ে যেতে পারে, বা বমি হতে পারে, মুখের স্বাদ পরিবর্তন হতে পারে, এবং হেডেক, মাথা ঘোরা, অ্যালার্জি এই ধরনের প্রবলেম আসতে পারে। কখনো কখনো বা হাতে বা পায়ের আঙুল জোর কমে যায়, বা হৃদরোগী বা হার্টের রোগীদের বুকে ব্যথা বা হৃদযন্ত্রের সমস্যা আসতে পারে। ছোট ছোট ফুসকুড়ি বা আমবাত হতে পারে। এবং মেট্রোনিডাজল সিরাপের মধ্যেও দেওয়া যায়, যেমন এটা দেখুন, মেট্রোনিডাজল সিরাপের মাধ্যমেও দেওয়া যায় যাদের খুব প্রবলেম হয়, স্যালাইন আকারে দেওয়া হয়। এবং ডিয়ার অডিয়েন্স, যদি আপনাদের ভিডিওটি উপকার লেগে থাকে তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন, যাতে করে পরবর্তী নোটিফিকেশান আপনার কাছে সবার প্রথমেই চলে যায়। চলুন, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।